মানুষের হাসি শেষের নীরবতা অনেকেই দেখতে পায় না। একটা মানুষ অনেক হাসি খুশি থাকার পরে যখন হঠাৎ নীরব হয়ে যায়, তার নীরব হওয়ার কষ্টের গভীরতা কেউ বুঝতে পারে না। বাইরে কেউ শোনে না, কিন্তু ভেতরের সব ভেঙে চুরে যায়, কেউ বুঝতে পারে না। নীরবতার সেই ফাঁকে মনে হয় হাসিটা যেন অভিনয়ের ছিল। আর তখন জীবনের কষ্টগুলো এমনভাবে সামনে ভেসে ওঠে যেন বেঁচে থাকাটাই হয়ে যায় দায়। হাসির পরের সেই মুহূর্তে হঠাৎ মনে পড়ে যায় যাদের জন্য প্রাণ খুলে হেসেছিলাম, যাদের জন্য প্রাণ খুলে আনন্দ করেছিলাম, সেই মানুষগুলোই আজ সমস্ত হাসি আনন্দ কেড়ে নিয়ে গেছে। নীরবতা যত গভীর হয় ততটাই বুঝি কেউ আসলে আমার মতো ক্লান্ত হৃদয়ের ধ্বনি শোনে না। হাসির আবরণে ঢেকে রাখা ক্ষতগুলোই কেউ স্পর্শ করে না। শেষে শুধু একটাই সত্য দাঁড়িয়ে থাকে, হাসিটা ছিল মুখের এবং বাহিরের অভিনয়ের, কিন্তু ব্যথাটা ছিল হৃদয়ের গভীরের। নীরবতা থেকেও আরও বেশি কষ্টের যখন আপন মানুষগুলো কষ্ট বুঝতে চায় না। নীরবতার সেই আধারে হঠাৎ মনে হয় আমি যত হাসি দেখেছি পৃথিবীকে, তার অর্ধেকটাও কেউ কখনো আমাকে ফিরিয়ে দেয়নি। ক্লান্ত মনটা তখন প্রশ্ন করে, আমি কি সত্যি এতটাই মূল্যহীন সবার কাছে, নাকি আমার হাসিগুলো শুধু তাদের সুবিধার জন্যেই ছিল? হাসির শেষ প্রান্তে দাঁড়িয়ে আমি প্রতিবার বুঝতে পারি মানুষের ভিড়ে থেকেও একটা মানুষ কতটা নিঃসঙ্গ হতে পারে। যখন সব আলো নিভে যায় এবং ঘরটা হঠাৎ অন্ধকার হয়ে আসে, নীরবতা তখন আমার কানে ফিসফিস করেই বলে যায়, তোর যত হাসি ছিল অভিনয়ে, কিন্তু কান্নাগুলো সত্যিই হয়। হাসির পরের সেই নীরবতা, এটা এমন এক আয়না যেখানে নিজের ভাঙা রূপটা শুধু দেখা যায়, যা দিনের আলোতেও লুকিয়ে রাখা যায় না। যখন সবাই চলে যায়, হাসির শব্দগুলো দেয়ালে ধাক্কা খেয়ে মরে যায়। আর তখনই বুঝতে পারি আমি আসলে কতদিন ধরে নিজের ভেতরেই খালি হয়ে আছি। নীরবতা কখনো কখনো এতটা ধারালো হয় যে মনে হয় বুকের ভেতর দিয়ে একটা ধাতব ছুরি কেউ বিঁধে দিয়েছে। হাসি মুখে থাকলেও হৃদয়ে যেন কেউ কবর খুঁড়ে রেখেছে। হাসির পরের নীরবতা, এটা এমন এক মায়াবী অন্ধকার যেখানে নিজের দুঃখের প্রতিটা পদশব্দ হৃদয়ের ভেতর গহ্বর তৈরি করে। যখন সবাই ভাবে আমি ভালো আছি, তখনই আমার ভিতরের ভাঙা সেতুগুলো নীরবতার ভারেই ভেঙে পড়ে। কারণ হাসি দেখানো সহজ, কিন্তু নিজের ভেতরের ঝড় লুকিয়ে রাখা দিন দিন অসম্ভব হয়ে ওঠে। হাসি থেমে গেলে একটা গভীর প্রশ্ন মনকে খোঁচা দেয়, আজ সত্যি কারো দরকারে ছিলাম? আর সেই প্রশ্নের উত্তর নীরবতাই সবচেয়ে নির্মমভাবেই দেয়। নীরবতার দেয়ালে আমার নিজের কান্নার প্রতিধ্বনি বাজে। কেউ শোনে না, কেউ জানে না, কিন্তু ভেতরে ভেতরে এক একটা স্মৃতি আগুনের মতোই জ্বলে। সবচেয়ে বেশি ব্যথা হয় যখন যাদের জন্য হাসি আগলে রেখেছিলাম তারা কখনোই বুঝল না আমার সেই হাসির পেছনে কতটা প্রার্থনা, কতটা অন্ধকার, কতটা ভাঙন জমেছিল। হাসির পরের নীরবতা আমাকে শেখায় মানুষের চোখে আলো দেখালেই হৃদয়ের আধার কমে যায়, বরং
আরও গভীর হয়, আরও নির্দয় হয়ে ওঠে। হাসি থেমে গেলে যে নীরবতা নামে, ওটা এমন এক শূন্য সমুদ্র যেখানে ঢেউ নেই, কিন্তু তলায় নামলেই শ্বাস বন্ধ হয়ে যায় ব্যথার ভারে। লোকেরা ভাবে আমি খুব সহজেই হাসি আনন্দেতে ডুবে আছি, কিন্তু কেউ জানে না এটা হাসির ভেতর একটা অচেনা ক্ষত চেপে রাখা, যা নীরবতার মাঝে ধীরে ধীরে রক্তের মতো ঝরে। হাসি শেষে যখন একলা হয়ে বসি, একটা অনুভূতি বুক ভেদ করে ওঠে। আজও আমি কাউকে আমার সত্যিকারের কান্নাটা দেখাতে পারলাম না। লোকেরা শুধু হাসিটাই চেয়েছে, আমার নীরবতা তারা কখনোই বুঝতে পারেনি। নীরবতার সেই ফাঁকা দেয়ালে মনে পড়ে যায় কতজন আমাকে ব্যবহার করেছে, কতজন আমার হাসিকে নিজের স্বস্তির জন্য ঢাল বানিয়েছে, আর আমাকে রেখে গেছে শুধু ঠান্ডা একাকিত্বের মাঝে। হাসির পরের সেই গভীর ঠান্ডা মুহূর্তে মনটা বলে, তুই কারো জন্য বিশেষ কখনোই ছিলি না। তোর এই হাসি, এই ব্যথা, এই নীরবতা সবই কেবল তোর নিজস্ব, আর কারো নয়। আর তখনই বুঝি নীরবতা আসলে শব্দহীন নয়, এটা গানের মতো বেজে ওঠে এক তীব্র সুর নিয়ে, যা হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দেয়। হাসি ফুরিয়ে গেলে যে নীরবতা ঝরে পড়ে, ওটা ঠিক ভাঙা হৃদয়ের ধুলো, যা চোখে না পড়লেও ভেতরের প্রতিটা কোণে বিষিয়ে দেয়। হাসির পর আমি যখন চুপচাপ হয়ে যায়, তখন মনে হয় আমার নিজের ভেতরের একটা দীর্ঘ মরুভূমি আছে, যেখানে রাত নামলে কষ্টগুলো বালির মতো মাথা তুলে দাঁড়ায়। মানুষের সামনে যতই আমি শক্ত হয়ে থাকি, এই নীরবতার সামনে আমি একটা অসহায় শিশুর মতো ভেঙে পড়ি, কারণ ওটাই জানে আমার পুরনো সব দুঃখের ঠিকানা। হাসি দেওয়ার পর হঠাৎ একটা টান লাগে বুকের ভেতর, যেন কেউ যেখানে নিঃশব্দে একটা দরজা বন্ধ করে দিয়েছে, যে দরজার ওপারে আমি বহুদিন ধরে আটকে থাকা কান্না জমিয়ে রেখেছি। সবচেয়ে বেশি কষ্ট লাগে ঠিক তখন, যখন দেখি আমার হাসিকে সবাই গুরুত্ব দেয়, কিন্তু আমার নীরবতাকে কেউ কখনো ছুঁয়েও দেখে না। যে নীরবতায় আমি প্রতি রাতে নিজেকে টুকরো টুকরো করে ফেলি, একটা অংশ যখন মরে যায়, আর একটা অংশ বেঁচে থাকার ভান করে, এভাবেই চলতে থাকে নীরবতার নিঃশব্দ যন্ত্রণা। হাসির শেষ প্রান্তে দাঁড়ালে একটা অদ্ভুত ফাঁকা অনুভূতি শরীর জড়িয়ে দেয়, যেন কেউ ভিতর থেকে আলো নিভিয়ে দিয়েছে, আর আমি শুধু অন্ধকারে নিজের ছায়াকেই দেখছি। হাসির পরের নীরবতা কখনো কখনো এত ভারী হয় যে মনে হয় শ্বাসটা বুক পর্যন্ত পৌঁছাতে পারছে না, যেন নিজের অস্তিত্বটাই হঠাৎ করে বোঝা হয়ে যায়। মানুষ ভাবে আমি সুখী, আমি হাসি, আনন্দে থাকি, কিন্তু কেউ জানে না সুখী মানুষরা কখনো হাসির পর এতটা শীতল নীরবতায় ডুবে থাকে না। হাসি শেষ হলে মনে পড়ে যায় যাদের কাছে আমি নিজেকে ভেঙে দিয়েছিলাম, তারাই আজ আমার ভাঙনকে অবহেলা করে দূরে চলে গেছে। সেই স্মৃতিগুলো নীরবতার ভিতর ধাতব চাবির মতো ঘষা খায়, আর কষ্টের শব্দের সুর তোলে। হাসির আড়ালে যত শক্তই থাকি, নীরবতা জানে আমি কতটা ভেঙে গেছি, কতটা দুঃখ জমে আছে,
আমার অসম্পূর্ণ বুকের ভিতর। হাসি দেওয়ার পর যখন একা হয়ে যাই, মনে হয় পুরো পৃথিবীটাই আমার থেকে দুপা দূরে দাঁড়িয়ে আছে, আর আমি হাত বাড়ালেও কেউ আমার দিকে ফিরে তাকায় না। হাসির পেছনের কান্নার কষ্ট এ জগতে কেউ কেউ বুঝতে চায় না।